আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আশা করি আপনারা সবাই কেমন আছেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের দেশ গ্রামে বৃষ্টি পরে যে পানি জমেছে, সেই পানিগুলো সুতিয়া নদী দিয়ে বের হয়ে যাচ্ছে। তারপরে জায়গাটা হয়েছে কাউরাইত ঘষপুর বাজার, গয়েশপুর কাউরাইতের ব্রিজ। ওই পাশেও আরেকটি ব্রিজ আছে। এই যে নতুন আরেকটা ব্রিজ করতেছে, এর মাঝখানটা দেখেন অনেক পানি বৃষ্টিতে জমে আছে। সেই পানিগুলো বের হচ্ছে। এই পানির স্রোত এত প্রবল বেগে যাচ্ছে যে মানে এই বৃষ্টিতে অনেক মানুষের ধানের ক্ষেত অনেকেই তলিয়ে গেছে পানির নিচে। কিন্তু দেখেন কত পানি যাচ্ছে, দেখেন প্রতি ঘন্টায় মনে হয় কত যে পানি যাচ্ছে, এটা মানে হিসাব করার মতো কোনো কিছু নাই। তারপরেও দেখা যাচ্ছে যে এই পানির স্রোতগুলো প্রবল বেগে, গতিগুলো অনেক দেখা যাচ্ছে। এখানে নতুন ব্রিজ হচ্ছে, নতুন ব্রিজের এই জায়গার মাঝে অনেক দাম জমে পানির স্রোত অনেক বেড়ে যাচ্ছে। দেখেন প্রতিটি পানির ঢেউয়ের কত মানে স্রোত দেখা যাচ্ছে। তারপরে পানি যে এত প্রবল বেগে যাচ্ছে, এই যে দেখেন আরেকটি ট্রলার যাচ্ছে। এই ট্রলারের গতিবেগ দেখেন অনেক কম এগিয়ে যাচ্ছে, কিন্তু পানির গতিবেগ হচ্ছে অনেক বেশি। ট্রলারটি যাবে দেখা যাচ্ছে। তারপরেও পানির গতি বেগ সবচেয়ে বেশি।